এখন অরূপ বিশ্বাসের বাড়ির সামনে দাঁড়িয়ে আছি। ওনার ফ্ল্যাটের নাম খোয়াই। উনি 3rd ফ্লোরে থাকেন এবং অত্যধিক বৃষ্টিতে আমি দাঁড়িয়ে আছি। অপূর্ব বৃষ্টি, কলকাতার অপূর্ব বৃষ্টি, দেখতে সুন্দর লাগে। দেখুন ঘন্টাখানেক বৃষ্টিতে সাইকেলের চাকা ডুবে গেছে এবং তার সঙ্গে জোর বুঝতেই পারছেন নিশ্চয়ই। অফিসের বাড়ির সামনে হয়তো দেখতে পাবেন পুলিশ ভিতরে দাঁড়িয়ে আছে, দেখা যাচ্ছে না, অত্যধিক বৃষ্টিতে সাদা হয়ে গেছে পুরো। সামনে সুপারি গাছটা ঢেলে গেছে। দেখুন জল জমে গেছে। দেখুন ওখানে একজন ছাতা নিয়ে বেরোচ্ছেন, কীভাবে যাবেন বুঝতে পারছেন না, সঙ্গে জোরে জোরে বজ্রপাত। দেখুন কীভাবে আসছে, দেখুন পুরো জমে গেছে, জল জমে গেছে। আমি সম্পূর্ণ ভিজেও গেছি, ঘন্টাখানেক হয়ে গেছে দাঁড়িয়ে আছে। অপূর্ব সিনারি। এখন সামান্য বৃষ্টিতে, ঘন্টাখানেকের বৃষ্টিতে এটা কোনো রাস্তা মনে হচ্ছে? দেখুন সামনে গাড়িটা আসছে, দেখুন মনে হবে কোনো ছোটো ঝিলের ওপর দিয়ে গাড়িটাকে নিয়ে যাচ্ছে। এরে সর্বনাশ! দেখুন আমি দাঁড়িয়ে আছি সাইকেলে, কি অবস্থা গাছের। মনে হয় যেন নদীর পাড়ে জোয়ার এসছে। নদীতে জোয়ার এলে নদীর পাড়ে যেমন হয় ঠিক তেমনই হচ্ছে। দেখুন সামনে একটা গাড়িটা আছে, তার চেহারাটা দেখুন, লাগছে অপূর্ব কিন্তু অনেক অসুবিধে। কি বিউটিফুল! কি অপূর্ব। ঠিক আছে, এগিয়ে যাই। এখন আমি এগিয়ে যাচ্ছি, সম্পূর্ণ লাইভ দেখাচ্ছি আপনাদের। জানি না এটা রাস্তার কোথায় কি আছে, তাও এগিয়ে যাচ্ছি। একটু আমি তো যেতেই পারছি না, পুরো প্যান্ট ভিজে গেছে। আপনাদের সামনে লাইভ দেখুন, এখানে একটু জল কম, সামনে আবার জল আছে, একটু সুবিধা হলো। দেখুন এটা আর একটা জায়গা, আমি এগিয়ে যাচ্ছি। সামান্য বৃষ্টিতে, 1 ঘন্টার বৃষ্টিতে কলকাতার এই অবস্থা, কিন্তু অপূর্ব লাগছে। ঠিক আছে, আপাতত ভিডিওটা বন্ধ করলাম। ভালো লাগছে আপনাদের, আশা করি ভালো লাগবে। দেখুন এটা 504-এর যে বাড়ি গাছে নাকতলাতে, এটা কি অবস্থা বৃষ্টিতে। সম্পূর্ণ ডুবে গেছে, 1 ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা। গাড়িগুলোর অবস্থা দেখুন। দেখুন 504-এর যে বাড়ি গলিতে কি অবস্থা, আমি লাইভ ভিডিও তুলে দেখালাম, আপনারা দেখুন।